অফার মানে অফার মানে একটি বিশেষ ডিসকাউন্ট অফার। তো আজকে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা পিসি বিল করব, সেই সাথে থাকতেছে মাউস এবং কিবোর্ড একটি ফ্রি। আমরা দুর্গাপুজো উপলক্ষে আমরা মাত্র 15,500 টাকায় কোরাই 5 পিসি বিল করব। এছাড়া আপনারা সমস্ত অ্যাক্সেসরিজ দিয়ে আপনারা পিসি বিল করে নিতে পারবেন। সকল প্রকার মাদারবোর্ড আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে। তো আজকের মূলতই হচ্ছে আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা যে কোনো ধরনের আপনারা চাইলে আপনারা পিসি বিল করে নিতে পারবেন আমাদের ল্যাব থেকে। আমাদের এখানে আছে গেমিং RGB, যারা কেচিং পছন্দ করেন তো তাদের জন্য RGB রয়েছে। আমরা আজকে RGB নিয়ে আমরা মূলত ভিডিও করব না, তো এই দিন আমরা RGB কেচিং নিয়ে আমরা ভিডিও করব। তো আজকের মূল উদ্দেশ্যটি হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট এবং কোরাই 5 এবং সেই সাথে থাকতেছে A4 টেকের মাউস এবং কিবোর্ড ফ্রি। তো আমরা আমাদের মাদারবোর্ড হিসেবে আমরা চয়েস করছি H81 মাদারবোর্ড। তো গিগাবাইটের H81 মাদারবোর্ড একটি অনেক ভালো মানের মাদারবোর্ড। এই মাদারবোর্ড দিয়ে যারা ক্রয় করতে যাচ্ছেন তারা এই মাদারবোর্ডটা আমরা খুচরা রাখতেছি 4,500 টাকা, আপনারাও হয়তো জানেন। তো আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা পিসির ক্ষেত্রে আমরা অনেক ডিসকাউন্ট দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে আমরা 15,500 টাকা। তো আপনারা জানেন যে এর আগে আমরা যে পিওর পিসিটি কোরাই 5 4 জেনারেশন এবং এক WD SSD দিয়ে 120 GB, তো আমরা 16,000 টাকায় আমরা সেল করছি। তো আমরা এই সপ্তাহে আমরা যে ডিসকাউন্টগুলো দিচ্ছি সেই সাথে আমরা মাউস কিবোর্ড আমরা ফ্রি দিচ্ছি এবং 15,500 টাকা। তো 500 টাকা আপনারা কম ডিসকাউন্ট দিচ্ছেন, সামনে আমাদের পুজো বলে আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা পিসিবি বিক্রি করতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারছেন। আমরা বাংলাদেশের সব জায়গায় আমরা সেল করতেছি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারছেন। তো 81 মাদারবোর্ড আপনারা বিশেষ করে এখন এস মডেলের 81 মাদারবোর্ডটি যারা পিসি বিল করতে যাচ্ছেন, আপনারা স্থানীয়ভাবে যারা পিসি বিল করতে যাচ্ছেন, বিশেষ করে 81 মাদারবোর্ড এস মাদারবোর্ডটি অনেক বেটার একটি মাদারবোর্ড এবং প্রসেসর হিসেবে আপনারা কোরাই 5 4 জেনারেশন অবশ্যই লাগাবেন। কেননা আপনারা কোরাই 5 যদি 4 জেনারেশন আপনারা লাগান তো তাহলে আপনারা ফ্রি ফায়ার এবং পাবজি এবং ভিডিও এডিট করতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। তো এই মাদারবোর্ড এই প্রসেসরটির গ্রাফিক্স অনেক ভালো দিচ্ছি। তো সেই সাথে আমরা 120 GB SSD দিচ্ছি। 120 GB SSDর মধ্যে 100-র মধ্যে 100% হেলথ রয়েছে এবং রেড ফক্সের কেচিং এবং পাওয়ার সাপ্লাই। তো আপনারা চাইলে আপনারা গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাই আপনারা লাগাইতে পারবেন এবং গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাইগুলো আমরা এক্সট্রা চার্জ ধরবো। তো সেই সাথে আমরা দিচ্ছি একটি কিবোর্ড এবং মাউস ফ্রি, A4 টেকের মাউস এবং কিবোর্ড ফ্রি। এবং আপনারা সমস্ত অ্যাক্সেসরিজগুলো আপনার পুজোর মধ্যে আপনারা A4 টেকের মাউস এবং কিবোর্ডগুলো আপনারা ফ্রি ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের অনলাইন প্রসেসে আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন। তো গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাইটি যারা লাগাইতে চাচ্ছেন বা গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাইটি লাগানো অনেক বেটার একটি পাওয়ার সাপ্লাই। তো আমরা গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে আমরা এই পাওয়ার সাপ্লাইটি আমরা সেল করতেছি 1,200 টাকা। তো 1,200 টাকার মধ্যে আপনারা 2 বছর ওয়ারেন্টি এবং পাওয়ার সাপ্লাই আপনারা পাচ্ছেন। তো যারা মেমোরি লোডের কাজ করতে চাচ্ছেন বা বিভিন্ন ধরনের হার্ড ডিস্ক বা অনেক আদার্স হার্ড ডিস্ক ব্যবহার করেন তাদের জন্য এই গেম ম্যাক্স পাওয়ার সাপ্লাইটি অনেক বেটার একটি পাওয়ার সাপ্লাই। তো আমরা সাধারণভাবে আমরা পিসি একটি প্যাকেজ করছি এবং 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা জেনুইন 350 ওয়াটের আপনারা পাবেন। তো কেচিং এবং পাওয়ার সাপ্লাই আমরা 2,000 টাকা ধরছি এবং 2,000 টাকার মধ্যে আপনারা এই পুরো আপনারা পিসিটি আপনারা আমাদের ল্যাব থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো বিশেষ অফারের জন্য আপনারা ক্রয় করতে পারবেন। তো আমরা আজকে এই পর্যন্ত। তো আজকে অন্য দিন আমরা অন্য একটি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রত্যেকটি অ্যাক্সেসরিজ আমরা খুবই কম দামে আমরা সেল করতেছি, প্রত্যেকটি মাদারবোর্ড এবং প্রত্যেকটি কম্পোনেন্ট আপনারা আমাদের কাছ থেকে চিপ প্রাইজে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।